নমস্কার আমার প্রিয় বন্ধুরা, গৌরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি খুব সাধারণ একটা রান্না দেখাবো, মা ঠাকুমারা যেভাবে করে থাকেন পেঁপের শুক্তো। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, তৃপ্তি করে খাবেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, রেসিপি দেখুন। আজকে রেসিপির জন্য এখানে আমি একটা পেঁপে নিয়েছি, কয়েকটা উচ্ছে নিয়েছি, এগুলো ধুয়ে কেটে নিচ্ছি। পেঁপের চোকলা ছাড়িয়ে ধুয়ে তারপরে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দুটো উচ্ছেকেও এরকম চাকচাক করে গোল গোল করে কেটে নিয়েছি। একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, হলুদ দিচ্ছি, লবণ, কড়াই বসিয়েছি, গরম হয়ে গেছে, জল দিচ্ছি। 2 কাপের মতো জল দিলাম। পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, এটা ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটু ঢেকে রাখছি যতক্ষণ না পেঁপেগুলো নরম হচ্ছে। একটা মশলা বেটে নেব। এখানে কিছুটা আদা আছে, হাফ চামচ রাঁধুনি, এটা জল দিয়ে বেটে নিচ্ছি। রাঁধুনি আর আদাটা বেটে নিয়েছি। পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। পেঁপে নরম হয়ে গেছে, কিছুটা পেঁপে খুন্তি দিয়ে গালিয়ে দিচ্ছি। এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিচ্ছি। উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলেই 2টো তেজপাতা, হাফ চামচ 5 ফোড়ন, হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ আদা কুচি, শুক্তো বা তেঁতোতে লঙ্কা ফোড়ন দেয় না, তাই আমি আর লঙ্কা ফোড়ন দিচ্ছি না। পেঁপে সেদ্ধ, উচ্ছে ভাজা, হাফ চামচ চিনি, আদা আর রাঁধুনি যে জল দিয়ে বেটেছিলাম সেটা দিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে। এরকম ঝোল হবে। এটা গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ ভালো খেতে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম।